হ্যালো এভরিওয়ান। আমরা অনেকেই 5 এর আশেপাশে একটি ভালো রিলায়েবল কিবোর্ড খুঁজে থাকি যা কোনো ঝামেলা ছাড়াই তার বেস্ট পারফরম্যান্স দিবে। কিন্তু এই মেগা কিবোর্ডের ফাস্ট ভেরিয়েশনস এর মাঝে অফেন কনফিউজ হয়ে যায় যে কোনটা আমাদের জন্য বেস্ট পিক হবে আমাদের প্রপার রিকোয়ারমেন্টস মিট করার জন্য। তাই আজকে আপনার জন্য এমন একটি কিবোর্ড নিয়ে আসলাম যা চেরি এমএক্স সুইচ সহ মাত্র 5,500 টাকায় পেয়ে যাবেন। ওয়েলকাম টু দ্য রিভিউ অফ Dareu A87. সো শুরুতে আমাদের স্পন্সর নিয়ে একটু আজকের রিভিউ ইউনিটটি ব্লিস্টাইল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে পাঠানো হয়েছে। ব্লিস্টাইল ইলেকট্রনিক্স বাংলাদেশের একটি স্বনামধন্য পিসি অ্যান্ড পিসি পেরিফেরালস বেসড টেক শপ। তারা ডারিউ বাংলাদেশের অফিসিয়াল ইম্পোর্টার অ্যান্ড ডারিউ ছাড়া পপুলার অলমোস্ট অল টাইপ অফ পেরিফেরালসের কালেকশন রাখে, তা কিবোর্ড হোক, মাউস হোক বা হেডসেট। মোর অন দ্যাট লেটার। অ্যান্ড নাও লেটস স্টার্ট উইথ দ্য আনবক্সিং। শুরুতে আমরা একটি প্লাস্টিক ডাস্ট কভার দিয়ে গ্রিটেড হচ্ছি। Then there comes the keyboard and the accessories at the bottom of the box. Overall packagingটি কোনো চিপ লাগেনি and the unboxing was satisfactory enough. প্লাস্টিক র্যাপারটা খুলতে we're greeted with the beautiful keyboard. এরপর হচ্ছে accessories-টি. Here's the user manual with the necessary infos. এরপর হচ্ছে কেবলটি একটি স্ট্যান্ডার্ড নন ব্রেডেড প্লাস্টিক কেবল যার দুই এন্ডে ডারিউ লোগো আছে। অ্যান্ড এরপর হচ্ছে ওয়ার কিক্যাপগুলোটা যা দিয়ে কিক্যাপস ইজিলি খুলতে পারবেন। অ্যান্ড লাস্টলি আ কেবল টু কিপ ইউর ডেস্ক স্টেডি। অ্যান্ড লাস্টলি হিয়ারস আ কুইক লুক অ্যাট দ্য বিউটিফুল কিবোর্ড অ্যাগেইন। নাও অ্যাবাউট দ্য বিল্ড কোয়ালিটি অফ দ্য কিবোর্ড। কিবোর্ডটির ব্যাক সাইডে 3টি কেবল রিরুটিংয়ের অপশন রয়েছে, মিডল এবং বোথ সাইডসে। এরপরে আমরা দুটি স্টেজের ফিট দেখতে পাচ্ছি, দুটো ডিফারেন্ট হাইটের জন্য, আপনাদের পছন্দের টাইপিং এক্সপিরিয়েন্সের জন্য। এরপর হচ্ছে একটি প্লাস্টিক রিমুভেবল চ্যাসি যা রিমুভ করলে অনেকটা নেকেড লুক দেয়, যা অনেকে লাইক করে। কিবোর্ডটি মোস্টলি বিল্ড আউট অফ প্লাস্টিক উইথ দ্য অ্যালুমিনিয়াম ফেস প্লেট যার উপরে সুইচগুলো বসে। অ্যান্ড এই অ্যালুমিনিয়াম ফেস প্লেটটির কারণে টাইপিংয়ের সময় কিবোর্ডের ক্লিপিংয়ের সাউন্ড দেয়, যা অনেকে লাইক করে, অনেকে লাইক করে না। Now let's talk about the most important part, the stabs and the switches. The switches that are used in this keyboard are the Cherry MX Reds and Cherry MX Reds ছাড়াও blues and browns of পাবেন আপনার পছন্দ মতো। সুইচেসগুলো ইন্টিগ্রেটেড টু দ্য পিসিবি, সো হোয়াটসঅ্যাপ করার কোনো সুযোগ নেই, আপনার ডিরেক্টলি সোল্ডার করতে হবে যদি বদলাতে হয়। সুইচেসগুলো স্লাইটলি ফ্যাক্টরি লুক, অ্যাট লিস্ট আমি তাই আমার টাইপিং করার সময় ফিল করেছি। অ্যান্ড অ্যাবাউট দ্য স্টেপস, they are quite well balanced and decently factory looped, so অত বেশি র্যাটল করে না। Then comes the keycaps. কিক্যাপগুলোর ডাই সাবলিমেশন পিভিটি কিক্যাপস, যেগুলো এই বাজেটে একদমই দেখা যায় না, অ্যাটলিস্ট আমার জানা মতে। কিক্যাপগুলো সবগুলো ডাবল ইনজেক্টেড, সো কোয়াইট থিক অ্যান্ড থকি সাউন্ড প্রোফাইল পেতে হেল্প করবে। অ্যান্ড ডাবল ইনজেক্টেড হওয়ার কারণে এটি থেকে কোনো উপরে লেখা বা লেজেন্ডসগুলো মুছে যাওয়ার কোনো ভয়। অলসো যেহেতু এটি শাইন থ্রু কি ক্যাপ, সো এটিতে লাইট পাস করতে কোনো অসুবিধা হবে না অ্যান্ড উইল প্রোভাইড ইউ অ্যান আইডিয়াল টাইপিং এক্সপিরিয়েন্স। এই কিবোর্ডটি সিঙ্গেল আইস ব্লুইশ কালার ব্যাকলাইট অপশনে অ্যাভেলেবেল, কিন্তু এর কোনো আরজিবি অপশন নেই। আরজিবি অপশনগুলো এটার হায়ার টিয়ার ভ্যারিয়েন্টে পাবেন। লাইট মোডগুলো ইজিলি ফাংশন কি প্লাস ফাংশন 6 টু ফাংশন 11 কিজ দিয়ে ইজিলি চেঞ্জ করতে পারবেন ফর ভেরিয়াস এফেক্ট। এর এই এফেক্টগুলো এখন আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা একটু বেটার আইডিয়া পান। এন্ড এখানে FN12 দিয়ে আপনি আপনার বিভিন্ন প্রোফাইল সেট করতে পারবেন, 5টা প্রোফাইল টোটাল সেট করা যায়। Also, speed can be changed with the function plus page up and down. Direction can be changed with the function plus arrow keys left right এর দিকে। পুরো কাস্টমাইজেশনটা অলসো আপনি ইজিলি সফটওয়্যারের মাধ্যমে করতে পারবেন আপনার পছন্দ মতো। সো স্পিকিং অফ সফটওয়্যার, ডারিউ খুবই রোবাস্ট একটা সফটওয়্যার এক্সপিরিয়েন্স প্রোভাইড করে তাদের এন্ড থেকে। অ্যাজ আই সেড বিফোর, ব্যাকলাইট কাস্টমাইজেশন ক্যান বি ফুললি ডান উইথ দ্য সফটওয়্যার। অলসো কিগুলো ইজিলি রিম্যাপ করা যাবে তাদের গিভেন অপশন দিয়ে। আপনি মাল্টিমিডিয়া কি দিয়ে বাইন্ড করতে পারবেন সিস্টেম বা যে কোনো
অন্য কি দিয়ে ইজিলি রিবাইন্ড করতে পারবেন। অলসো আপনি ম্যাক্রো করতে পারবেন আপনার পছন্দ মতো, যদি আপনি অতটা ডিপে ঢুকতে চান বা আপনার অত কাজে লাগাতে চান। অ্যান্ড নাও হিয়ার ইজ এ কুইক টাইপিং টেস্ট। So let's talk about the pros and cons of the keyboard now. কিবোর্ডটি চেরিএমএক্স সুইচ দিয়ে আসে, যা এই রেঞ্জে একদমই দেখা যায় না। অ্যান্ড চেরিএমএক্স সুইচ হলো বলতে গেলে একবারে প্রিমিয়াম সুইচ, মোটামুটি সবাই চিনে, সবাই ইউজ করেছে। সো এটা একটা বড় প্লাস পয়েন্ট। এছাড়া আছে হচ্ছে পিবিটি শাইন থ্রু কি ক্যাপস, কেবলটা স্টার্ডি, দ্য ব্যাকলাইট is ideal for working in the dark, and এটা টিকেল লেআউট। সো নাম্বার প্যাড নেই, কিন্তু আপনি আশা করি নাম্বার প্যাডের কোনো অভাব বোধ করবেন না। স্ট্যাপসটা প্রিলুবড অ্যান্ড কেবলটা ডিটাচেবল টাইপ সি রিরাউটিং অপশন সহ। সো নাও অ্যাবাউট দ্য কনস অ্যাকচুয়ালি অত বেশি নেই, আনলেস আই নিড পিক। এটিতে RGB নেই, সো সিঙ্গেল কালার ব্যাকলিট, সো নাথিং ফ্যান্সি। এটি হর্সেবল না, সো সুইচ চেঞ্জ করার অপশন নেই। এটির কেবল ব্রেডেড না, যার কারণে কেবলটা একটু পাকানোতে ঝামেলা লাগতেও পারে। স্পেসবারটা হালকা র্যাটেলি, কিন্তু অত বেশি নোটিসেবল না, কিন্তু আর একটু স্টেবল হতে পারতো। আর এটার ওয়্যারলেস অপশন নেই। এই যা, এছাড়া এটি প্রিটি ফিচার প্যাকড কিবোর্ড, নাথিং টু কমপ্লেন এলস। And time for our conclusion. Honestly, এই কিবোর্ড নিয়ে আমার তেমন কিছু কমপ্লেন করার নেই, কারণ এই প্রাইস পয়েন্টে এটি বলতে গেলে অসম্ভব ভালো একটা ফিচার প্যাক কিবোর্ড। যদিও এটার হায়ার টিয়ার ভার্সন আছে 6.3K-তে অ্যান্ড 8.8K-তে। 6.3K-তে আপনি হোয়াটসঅ্যাপ ভার্সন পাবেন উইথ Dareu's own switches, and 8.8K-তে ট্রাইমোড পাবেন, মিনস wireless wired and Bluetooth with horsewability, and again Dareu নিজস্ব সুইচ। and about this board, যেহেতু এটা চেরি সুইচ, সো এটা অলরেডি অনেক কস্ট করে, বাট স্টিল প্রাইসটা রিলেটিভ লো। এর উপরে আছে পিবিটি কি ক্যাপ, যা এটাকে অলরেডি ভ্যালু ফর মানি বানিয়ে দিচ্ছে। অ্যান্ড বিলটাও কোয়াইট স্টার্ডি অ্যান্ড অ্যালুমিনিয়াম প্লেট দিয়ে আসে। Overall, this is a perfectly feature-packed keyboard one can look for, যদি না তারা WhatsApp compatibility চাচ্ছে, and just a simple keyboard to get their work done perfectly. And given the reliability of the Dareu and its low warranty claims, I might suggest this is the board you wanna pick for your daily usage. And that's all. আরেকটু কিছু কথা ব্লিস্টাইলকে নিয়ে। ব্লিস্টাইল তাদের পেরিফেরালসের হিউজ কালেকশন দ্বারা বিডির গ্রোয়িং এনথুসিয়াস্টদের ডিমান্ড কন্টিনিউয়াসলি ফিল আপ করে যাচ্ছে। তাদের কাছে কিবোর্ড, মাউস, হেডসেট সহ পিসি পার্টসের যাবতীয় কম্পোনেন্টস পেয়ে যাবেন। সো হ্যাভ আ লুক এট দেম অ্যান্ড দেয়ার ওয়েবসাইট। অর্ডার দিস কিবোর্ড অর এনিথিং এলস ইউ লাইক। তাদের কাছে রয়েছে প্রিমিয়াম কিবোর্ডস, যা এখানে দেখছেন, মোটামুটি সব ব্র্যান্ডেরই রয়েছে। মাউস, আপনার দরকার মতো সব ধরনের মাউসই পাবেন। অ্যান্ড দেয়ার আর অলসো ভেরিয়াস ব্র্যান্ডস অফ হেডসেট, যা আপনার গেমিং ডিজায়ার প্রপারলি মিট করবে।